হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলো, আমরা আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা আজকে এসেছি চন্দননগরে। কি করতে এসেছি? আমরা চন্দননগরে মিমির অ্যানিভার্সারি প্রোগ্রাম সেলিব্রেট করতে এসেছি। হ্যাঁ, আমরা এখন আছি চন্দননগর স্ট্যান্ডে। ঠিক আছে, চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি। আর আমার জামাটা দেখে বলুন কেমন লাগছে আমার। হ্যাঁ, রাইকা একটা নতুন জামা পরেছে, কেমন লাগছে দেখুন। সাথে আমিও একটা নতুন ড্রেস পরেছি। চলো, আমরা চন্দননগর স্ট্যান্ডে হাঁটছি সবাই মিলে। এটা আমার সেকেন্ড টাইম আসা। বেশ ভালো লেগেছিল, আগের বার এসেছিলাম, তো আজকে আবার এলাম। বেশ ভালো লাগছে জায়গাটা, দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই মানে যে ওই চন্দন। আমরা এবার নিচের দিকে যাচ্ছি। এই জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা। রানীঘাটের পাশ দিয়ে ডান দিক দিয়ে নেমে গিয়ে এটা হচ্ছে চন্দননগর জগদ্দল ফেরিঘাটের ঠিক পাশেই। চন্দননগর থেকে জগদ্দলের ফেরিঘাট। এই 50 টাকাটা কি মানে জাস্ট ভেতরটা ঢোকার জন্য? খাওয়া দাওয়ার পরে মাইনাস খাওয়া দাওয়ার পর পরে মাইনাস। আচ্ছা, ওখানেই মাইনাস করে দেবে। যাও যাও, এখানে বসতে হবে না আবার ভেতরে।
হ্যালো গাইজ, হাই এভরিওয়ান। সো আজকে আমরা এসেছি চন্দননগরে। সো কলকাতা থেকে 50 কিলোমিটার দূরে গঙ্গার বক্ষে একটা ভাসমান রেস্টুরেন্ট। তোমরা সবাই নাম শুনেছো, অনেক রিভিউ শুনেছো, দেখেছো, ইউটিউবে ভিডিওসও দেখেছো। তো আজকে ভাবলাম যে আমরাও একটু কভার করি। আজকে আমাদের ফ্যামিলির একটা প্রোগ্রাম আছে, তো ভাবলাম যে আজকে পার্টিটা আমরা এখানেই সেরে ফেলি। তো আমরা এসেছি আজকে দ্য রিভিউর জলশ্রী। এটা চন্দননগরের গঙ্গাবক্ষে একটা ভাসমান রেস্টুরেন্ট। তো দোতলা রেস্টুরেন্ট এটা। তো এটা উদ্বোধন হয়েছিল 2021-এ, মোস্ট প্রবাবলি ফেব্রুয়ারি মান্থে। আমাদের যে রেসপেক্টেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, উনি এসেছিলেন এটার উদ্বোধন অনুষ্ঠানে। উনিই করেছিলেন এর ওপেনিংটা। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে দেখো, একদম গঙ্গার ধারে, একদম গঙ্গার ধারে। এটা হচ্ছে ওয়েটিং লাউঞ্জ। তো যারা বেসিক্যালি সিট পান না ভেতরে, তো তাদেরকে জাস্ট ওয়েটিং করার জন্য এই জায়গাটা বেশ ভালো জায়গা। দ্যাট ইজ ওয়েটিং লাউঞ্জ। আর আমি পেছন দিকটা দেখাই, যদি দেখা যায় ওই যে লাইটগুলো জ্বলছে, ওদিকটা হচ্ছে জগদ্দল। এটা চন্দননগরের যে ফেরিঘাটটা আছে, চন্দননগর জগদ্দল ফেরিঘাটের পাশেই একদম। আর এই ভেতরটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া রেস্টুরেন্ট। এটার উপরেও আছে, এটা দোতলা রেস্টুরেন্ট। আর ইভেন আমি পেছন দিকটা তো দেখাই, আমি ব্যাক ক্যামেরাটা অন করছি না। এই যে পেছন দিকটাতে দেখা যাচ্ছে, পেছন দিকটাতেও কিছু সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে পেছনটায়। এই যে এই পাশটাতে কিছু সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে, ওখানটাও বেশ ভালো করে সাজানো। সো এটা এখন আমরা ফ্লোট করব, গঙ্গার উপরে ফ্লোট করব। এটা জেটিতে আছে, জেটি থেকে ছাড়বে, আধ ঘন্টা মতন ফ্লোট করবে। আধ ঘন্টায় যতটা ডিস্টেন্স কভার করা যায়, মানে যাবে আবার ফিরে চলে আসবে। সো এটা একটা বেশ ভালো এক্সপিরিয়েন্সেস। তো আমরা ফ্লোটেলে গিয়েছিলাম, ফ্লোটেলেও আমি করেছি, বাট ফ্লোটেলটা হচ্ছে ফিক্সড রেস্টুরেন্ট, এটা ফ্লোট করে না। ফ্লোটেলটাও গঙ্গার উপরে একটা লাক্সারি রেস্টুরেন্ট, বাট এটা হচ্ছে ফ্লোটেল, এটা ফ্লোট করবে। এটা যাবে গঙ্গার ধারে, এটা মানে চলবে ইভেন। অ্যান্ড আমরা গঙ্গার পক্ষে ভাসতে ভাসতে আমরা খাবার খাবো। সো বেটা একটা নাইস একটা এক্সপিরিয়েন্স। অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে। আমি জানি না সেটা কপিরাইট হবে কিনা, বাট দ্যাটস গুড, ভেরি গুড এক্সপিরিয়েন্স ইট ইজ গোয়িং টু বি। সো আমরা লঞ্চটা ছাড়ার পরে, মানে রেস্টুরেন্টটা জাস্ট ইঞ্জিনও স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো যেটি থেকে ছাড়ছে আমি কভার করার চেষ্টা করছি। আমাদের এখন লঞ্চ ছাড়ছে। লঞ্চটা মুভ করছে, আমি জেটিটাকে দেখাই তাহলে বোঝা যাবে। অলরেডি মুভ করছে এবং জেটি থেকে আস্তে আস্তে দূরে যাচ্ছে। তোমরা ফলো করো, দেখতে পাবে যে জেটি থেকে দূরে যাচ্ছে, লঞ্চটা মুভ করছে। অ্যান্ড দেখো, ওয়াও, this is gonna be a nice experience. দেখো, so it's floating. যেটিতে লাগবে না তো। এটা হচ্ছে স্টিয়ারিং। আমরা অনেকটা চলে এসেছি, ওই যে জেটিটা ছেড়ে আমরা চলে এসেছি অনেকটাই। ক্লিয়ার। হ্যালো, এটা কতটা নিয়ে যাবে দাদা মোটামুটি? দেখি ম্যানেজার কি বলে। তাও নর্মালি কতটা যাও? আচ্ছা, বাহ। এটা অনেকটা মুভ করবে গঙ্গায়। এই যে রাইকা নাচছে। রাইকা, কেমন লাগছে বাবু তোমার? জায়গায় এসে ফটো না তুলে ঠিক হয় না। আমি কিন্তু ফটো পোজ দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। আমরা জেটি ছেড়ে অনেকটা চলে এসেছি। সিটটা দিই। তো আমরা এখন ওপরটা যাচ্ছি। ওপরে একটা রেস্টুরেন্ট আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট, আমরা ওটাকে দেখবো। আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি।
ওপরে অ্যারেঞ্জমেন্টটা নন এসি না? এটা এসি আছে? আচ্ছা, না জানলাগুলো খোলা আছে তো আমি আচ্ছা। এখন লঞ্চটা আমাদের রেস্টুরেন্টে এখন আবার ঘুরছে। বেসিক্যালি একটা চক্কর কাটা হয়ে গেছে, এবারটা ফিরে আমি এখন নিচে যাচ্ছি। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, আমি এখন নিচে যাব। এই যে এইটা হচ্ছে এন্ট্রি পয়েন্টটা, এখানে একটা ছোট্ট সিঁড়ি, মানে সিঁড়িতে দোতলায় ওঠা যায়। আর আমার এই পেছনটাতে হচ্ছে কিচেন। সো এইখান থেকে যাতে ওপরে যেটিতে যে খাবারটা যায়, মানে এইখান থেকে যে ওপরের রেস্টুরেন্টটাতে যে ওপরের ফ্লোরটাতে খাবারটা যায় সেটা এই রেস্টুরেন্ট থেকে যায়। এইখানে গেট, এই ছোটো ছোটো সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে জাস্ট পেছন দিকে এই হচ্ছে রেস্টুরেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্টস। সো বেশ সুন্দর। এই যে আমাদের স্টার্টার, আজকে দিদি আর এই বংশীদা দুজনে অ্যানিভার্সারি, 26তম অ্যানিভার্সারি। তো আমরা এখানে সেলিব্রেট করতে এসেছি আজকে। এই ওর এর না, এই যে এইদিকে আর এইদিকে দুজন, এদের অ্যানিভার্সারি। তো আজকে আমরা এটা সেলিব্রেট করবো। কেকটা কাটিং হবে, কেক কাটিংয়ের স্টার্টার চলে এসেছে, আমরা কেকও এনেছি। ওটা বেশ সুন্দর না? ওটা ভালো, হাত বাড়িয়েছি আমি তো জানার বাইরে মাথা করে আমি তো বলে। যেহেতু আমাদের অনেকগুলো মেম্বার, আমরা দুটো টেবিল জোড়া হচ্ছে এখন। এই ছোটো টেবিল, এটা 4 সিটের টেবিল, তো 4 সিটের টেবিল হবে না। আমরা রিকোয়েস্ট করেছিলাম যাতে দুটো টেবিলকে জুড়ে দেয়। সো এখন সেটাই চলছে। তারপর আমাদের কেক কাটিং সেলিব্রেশন আছে, অ্যানিভার্সারি স্পেশাল। সো স্টাফরা প্রচণ্ড হেল্পফুল, কোঅপারেটিভ, বেশ এনজয় করছি এনভায়রনমেন্টটা। আর এদিকে আমাদের কেক কাটিংয়ের কেক সেলিব্রেশন এর জন্য কেকের প্রিপারেশন চলছে। এই আমাদের অ্যানিভার্সারি কেক, মানে আমাদের বলতে দিদি আর জামাইবাবুর। এইবার বেশ একটু ভালো লাগছে, মনে হচ্ছে একটা বড় টেবিল। রাইকা যাও, রাইকার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেতে শুরু করে দিয়েছে। ও সামলাতে পারছে না, প্রচণ্ড খিদে পেয়েছে বেচারি। হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ, হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ, হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ বোথ, হ্যাপি অ্যানিভার্সারি টু ইউ। কত বছর হলো? এখন সিক্রেট আছে, বলা যাবে না। এই বংশীদা, এবার আপনি একটু খাইটাই দিন। এই তো খেয়ে মানুষ করবে। অসাধারণ। এটা হচ্ছে সেই ব্লুবেরি ফ্লেভারটা। কতটা কেক! বেরিগুলো খেতে বেশি ভালো লাগছে, বেরিগুলো খেতে হবে। বেরি একটা পরে একবার
সবাই মন দিয়ে খাচ্ছে। এটা আমাদের গার্লিক নান, দেন গার্লিক নানের পরে আছে একটা স্পেশাল মাটন বিরিয়ানি, দেন এটা কি জানো শুনো, এটা মাটন, একটা মাটন আছে, এটা চিকেন আছে, চিকেন টিক্কা মশলা, এটা চিকেন টিক্কা মশলা, আর এটা হচ্ছে মাটনের কিছু একটা আছে, বলে দেবো পরে। মাটন। হ্যাঁ তাহলে মিস হয়ে যেত। হ্যাঁ বাহ, আমরা লাকি। সত্যি কথা বলতে খাওয়াটা খুব সুন্দর হলো, পেট ভরে গেছে, হাঁপিয়ে গেছি খেতে খেতে। খুব টেস্টি খাবার। আমি অনেক জায়গায় রিভিউ করেছি যে খাবারের টেস্ট ভালো না, কোয়ালিটি ভালো না, বাট ট্রুলি স্পিকিং খাবারের কোয়ান্টিটি তো যথেষ্ট, কোয়ালিটি টেস্ট খারাপ না, বেশ সুন্দর, মানে আমরা বেশ এনজয় করে খেয়েছি, আর খেতে খেতে হাঁপিয়েও গেছি। তো আপনারা আসুন নির্দ্বিধায় এখানে এসে নিজে উপভোগ করুন, নিজেরা রিভিউ আপনারা নিজেরা খেয়ে তারপর আপনারা রিভিউ দেবেন। সো আমাদের রিভিউর জন্য অপেক্ষা করবেন না, আপনারা টেস্ট করুন, বাট নিঃসন্দেহে আসতে পারেন। এখানে খাওয়ার কিন্তু খুব ভালো। ইভেন বেশ হচ্ছে হসপিটালিটি, এখানে যারা স্টাফস আছেন, ক্যাটারিং সার্ভিসে যারা স্টাফ আছেন, তাদের হসপিটালিটি প্রচণ্ড ভালো, তারা খুব হেল্পফুল, খুব কোঅপারেটিভ আর খুব কেয়ারিং। প্রত্যেকটা টাইমে, প্রত্যেকটা মুহূর্তের পর আপনাদের কাছ থেকে এসে খোঁজ নেবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, এই রিভিউ নিচ্ছে যে বেটারমেন্টের জন্য যদি কিছু করা যায়। আর আমাদের তো বেশ ভালো লেগেছে। হাত ধোয়ার জন্য বিভাগগুলো চলে এসেছে, এই যে আসতে চলেছে, এই চলে এসছে। বল কিছু বল, বল জোরে বল। নে খেতে শুরু কর, তোরই তো সম্পত্তি। ওয়াশরুমটা কি সুন্দর দেখুন, ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন টেসিনে কোনো স্ট্রেন নেই, কিচ্ছু না, খুব সুন্দর পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনাদের ডিসপেন্সারও আছে, এদিকে জেন্টস টয়লেট, এদিকে লেডিস টয়লেট। তো আজকে আমাদের ডিনার এখানেই শেষ। আর এই যে আমাদের ভাই প্রচণ্ড হেল্পফুল, প্রচণ্ড কেয়ারিং, প্রচণ্ড ভালো, হসপিটালিটি খুব ভালো। সো রিয়েলি থ্যাংক ইউ, আর আশা করি আবার আসবো, নিশ্চয়ই আসবো। থ্যাংক ইউ সো মাচ। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। আজকের মতো আমরা এখানে সাইন অফ করবো। বাই এভরিওয়ান, বাই বাই। ভালো থাকবেন, ভিজিট করবেন এখানে, ডেফিনেটলি এখানে ডেফিনেটলি ভিজিট করবেন। Definitely a must. Like I recommend this place. Amazing ambience, amazing food. You will just enjoy the vibe.